अपनी सकाल बेलाয় কীর্তন গাইতে বেরিয়েছেন হঠাৎ একজন আপনার পাছায় ক্যাট করে একটা লাথি মারলো আর আপনি সোজা গিয়ে গুয়ে ডোবায় ঢপ করে পড়লেন না না হবে বলছি না হতে হতে পারে এই যে এসে এটা লাফড়া করলে পার্টি ছেলে হলো তো কিছু হতো না কিন্তু এই পার্টি ছেলে নও পার্টি ছেলে না হলে কি হবে কিচ্ছু হবে না যদি আমি তোমার কাছে হাতটা রাখি আমার জয় বাবু অবিনাশ মুখার্জি বিরাট ক্ষমতা হেভি পাওয়ার পায়খানায় তো হাত ঢিল্লিতে যতদিন না তোমার উপর জামাইবাবু স্ট্যাম্পটা পড়ছে ততদিন পুলিশ তোমার পেছনে দৌড়বে পার্টি ছেলেরা তোমার পেছনে দৌড়বে না খাওয়া সময় পাবে না রে ভাই দিন রাত দৌড়ে মরতে হবে আমার পাস্ট জানো সিনেমার টিকিট ব্ল্যাক করতাম ব্ল্যাকার উঠতে বসতে পুলিশের ঠ্যাঙানি খেয়েছি তবে যেই জামাইবাবু এমএলএ হলো আমিও দলে ভিড়ে গেলাম জোরেদা এখন উঠতে বসতে পুলিশকে ধাঁধালি দিচ্ছি বড় বড় হেক্কার না হলে সব হয় না বিরাট হেক্কার কত কি হতে পারে জানো ধরো তুমি রাস্তা দিয়ে যাচ্ছ পেছন থেকে একটা লরি এসে তোমার চাপা দিয়ে চলে গেল না হবেই বলছি না হতেও তো পারে বা ধরো তুমি নাসিরের দোকানে বসে চা খাচ্ছ পাছাটা ছেলে এসে বসলো মাথায় বন্দুক ঠেকিয়ে ঘোড়াটা টেনে দিল হবেই বলছি না হতেও তো পারে বিরাট খেলা সাপ লুডো কে কখন মইবে উপরে উঠে যাবে কে কখন সাপের মুখে পড়বে কেউ জানে না না লেলিন না মার্কস না রামমোহন বিদ্যাসাগর তাই ওদের মতবাদের সঙ্গে আমার মতবাদটা মেলে না আমার মতবাদ আলাদা চারানার কীর্তন বারোয়ানার দক্ষিণা বোঝা গেল দক্ষিণার ব্যাপারে পরে আসছি আগে কীর্তনটা বলি এই কলোনিটা তলে তলে বিক্রি হয়ে গেছে এখানে একটা বিয়ার ফ্যাক্টরি হবে এদের উচ্ছেদ করার সময় লাফড়া হবে সেটা তুমি সামলাবে পার্টি সামনে আসবে না বদলে পার্টি তোমার একটা থাকার ব্যবস্থা করে দেবে আর লাইফ টাইম মেম্বারশিপ খেয়ে আপনার কীর্তন তো শুনলাম এবার আমার কীর্তনটা শুনুন ধরুন আপনি সকালবেলায় কীর্তন গাইতে বেরিয়েছেন হঠাৎ একজন আপনার পাছায় ক্যাট করে একটা লাথি মারলো আর আপনি সোজা গিয়ে গুয়ে ডোবায় ঢপ করে পড়লেন না না হবে বলছি না হতে হতে পারে ধরুন না আপনি আমাকে আদর করে বাড়িতে খেতে দিলেন লুচি আলুর দম টমেটোর চাটনি আমি লুচি আলুর দমটা খেলাম কিন্তু টমেটোর চাটনিটা খেলাম না তার বদলে আপনার ওই পচা টমেটোটা পায়ের নিচে পচ করে দিলাম আর টমেটোর বিচিগুলো পক করে বেরিয়ে গেল আমার না না হবে বলছি না হতেও তো পারে আচ্ছা কি বলতে চান কি আপনি এবার দরজাটা বন্ধ করি কীর্তন হবে খোলকার তাল বাজবে না